আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। তো গাইজ অনেকদিন পরে মোটো ব্লগ করি আর আজকে মেইনলি বার হয়েছি ফ্রাইডে যাইতাম মৌলভীবাজার। সো এটা ব্লগ করিলাই আর ফ্রেন্ড আরও দুইটা গাড়ি দেখি আমরা সামনে আসুন তারা। তো গাইজ বর্তমানে জায়গার নাম জানি না কোন জায়গায় কান ডিলার ওয়েল এজন্য সামনে আছেন বন্ধু নাসিম আর সামনের প্রান্ত। কিতা করতে হয় কিতা গাইজ আজকে রাইডর গ্রুপ লিডার বানাইছি বন্ধু প্রান্তরে। দেন আমি লাস্টে আমার খানো নাসিম আছে আরও কিছু গাড়ি গেলাম মানে বাকি সবার পেট বেদনার কারণে আমরা যাইতাম পারি না, তারা লইয়া দুঃখিত। তুমি তেন বাড়ির তা করলা আমরা চক্কর দিয়ে আই আর গাড়ি রাস্তা অনেক ভালো সাইডর গাড়ি সুন্দর করে চালান যায়। বাংলা রাস্তা হলে সমস্যা হয় রাইড করতে। জানি না পুলিশের সিগন্যাল পড়বো কি জানি না, আমার গাড়ি কাগজ নাই, বাকি তো এখানে কাগজ আছে, আমার কাগজ করছি না, লাইসেন্সও নাই। চলো চলো সমস্যা নাই, নো প্রবলেম ব্রো। সামনের রাস্তাটা খুব সুন্দর। আসলে আমরা কোনো কিছুক্ষণ রয়েছি যাই আস্তে আস্তে আস্তেও যাই, ইদানিং অ্যাক্সিডেন্ট অনেক বেশি ওর। সবে আমরা হ্যামলেট শুনছি জাস্ট, ও মাঝের গাড়িটার হ্যামলেট নাই। লং ড্রাইভ করতে ভালো লাগে। ওই অনেকবার আগে গেছি, প্রায় 1 বছর আগে গেছিলাম, তখন ব্লগ করা হয়েছে না। আজকে যাই আর হয়তো ব্লগ করলে মৌলভীবাজার থেকে ফলে শ্রীমঙ্গলটাও কাভার করে আইব। আমরা শ্রীমঙ্গল যাওয়ার উদ্দেশ্য আছে। আর শ্রীমঙ্গল মৌলভীবাজার জায়গাটা খুব সুন্দর, পাহাড়ি এলাকা। আর গাইজ আজকে যাই আর কালকে আইব আমরা। আজকে টাকার প্ল্যান আছে, বন্ধু চয়নের বাইরেজনের বাসার থাকবো আমরা, ঘোরাঘুরি করবো। আর কালকে টাইম আমরা বার হয়ে গেলাম। আর সন্ধ্যা পরে বা রাত্রে অনেক ঠান্ডা বর্তমানে পড়ছে। ঠান্ডার মাঝে আমরা বার হইয়া নিজের শরীর নষ্ট করে লাভ নাই। রোদের মাঝে এই রোদ খাইয়া খাইয়া সমস্যা নাই। সিগনাল দিয়ে বার সাইড করি গাড়ি। সো গাড়ি ব্রেক মারছিলাম খাওয়ার লাগি। দেন ডিসিশন হইলো আমরা ডাইরেক্ট মৌলভীবাজার গিয়ে খাইমু। মৌলভীবাজার কয় কিলোমিটার যাই না, প্রায় 15-20 কিলোমিটার যাই মুগি টোটাল। তো গাইজ মৌলভীবাজার মেবি আরও 15 কিলোমিটার আছে। আর রাস্তাটা অনেক সুন্দর, খুব সুন্দর একটা রাস্তা, ভালো লাগে রাইড করিয়া, ভাঙ্গা নাই। আর দিন পরে ভিডিও করে জানি না ভিডিও কোয়ালিটি কেমন হইব, সাউন্ড করতে পারি না, চেক করছিলাম একবার, দেখলাম বালা। এখন জানি না কি লাগবে, অনেক বাতাস, কারণ আমার হ্যান্ডরাইটিংটা বাতাস টানে, জানি না সাউন্ড করে খুব বেশি। কত টাকা হ্যান্ড্রেড লিয়া চিন্তা করে তো ওইগুলি খাইছিলাম। আর আমার ফেসবুক সকল আসুন সবে কইছিল যে একটা ব্লগ করতাম আমি, অনেকদিন আমার ব্লগ দেখছেন না। তোমাদের জন্য আমার এই ব্লগটি সবাই দেখবা, লাইক কমেন্ট করবা। ভিডিওটা অনেক লং হইতে পারে, বিকজ তাকেও আমরা একটা ভিডিও দেখে কাভার করে নিব। যদি একটা ভিডিও কাভার হয় না তাইলে আমরা আরও একটা করবো ভিডিও, একটা মোটো ব্লগ আর একটা নর্মাল ব্লগ করে নিব। তো গাইজ বর্তমানে আমরা মুন্সিবাজারে পৌঁছে গেছি। মুন্সিবাজার থেকে মৌলভীবাজার বেশ দূরে নেয় মেবি, সামনে মৌলভীবাজার। আগের সময় বাইকে এসলাম, বাটায় রয়ে গেছিলাম। ভাবলাম যে সুজাও যাই, রাস্তা ভালো আসবে, ঘুরে নিয়ে পড়ে যায় অনেক।
গাড়ি যখন মৌলভীবাজার 19 কিলোমিটার পেট্রোল বুকে মাথা নষ্ট ভুক লাগছে চিন্তা করে মৌলভীবাজারকে খাইব কেন ব্রেক মারিয়েন না অলরেডি লেট হয়ে গেছি আমরা কারণ ফ্রাইডে তো আজকে লেট হয়ে গেছে নাহলে সকালকে বার হইলে আমরা তো সময় গেলাম কেন আমরা বার হয়েছি জুম্বা পরে বার হইতে পারতে ফেসবুক আইসি দেন লোক তো ফেসবুক থেকে স্টার্ট করছি আর মেনলি বার হয়েছি 12টার সময় দেন ফেসবুক জুম্বা টুম্বা শেষ করিয়া আমরা রওনা দিচ্ছি মেইনলি এখন 19 কিলোমিটার প্রায় 18 কিলোমিটার 40 মিনিট আধা ঘন্টা 40 মিনিট পর্যন্ত আমরা ইনশাল্লাহ যাই মুভি রাস্তা ভালো আছে মোটামুটি আস্তে আস্তে যাই মুভি ওভার স্পিডিং করতাম না আমরা লাইন বাই লাইন যাই মুভি একটু স্পিডিং করি আর রাস্তা দিকে জানা হয়েছে না আর বইতাম একটু ট্রাই করি 98 সেরা রে ভাই সেরা রাস্তা কোন দিকে বে ডাইনে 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 আজকে ফ্রাইডে মেনলি পুলিশ নাই দেন বার হয়েছে এখানে আমরা ওই ফ্রাইডে একটু নিশ্চিন্তে যাওয়া যাইব দোকানের কাগজ আছে বাট তারা লাইসেন্স ওকে নাই আমার তো কোনটাও নাই ফ্রাইডে পুলিশ নমাজ পড়ে তারা মনে হয় তারা কই দেয় বার হই তাহলে কোর্ট খাইলে অবস্থা নাই মৌলভীবাজার 14 কিলোমিটার নো প্রবলেম ওই আমরা মেন টাউনে যাওয়া লাগবো নি তার বাসা কই সান্নি কাটাচ্ছি নি তো গাইজ আমরা বর্তমানে এসে পৌঁছে গেছি সান্নিঘাট এলাকা আমি এটা সান্নিঘাট হয়েছি আমরা তো মৌলভীবাজার বেশ দূরে না আইছি মৌলভীবাজার প্রায় 7 নং সান্নিঘাট উপজেলা এটা স্বাগতম মৌলভীবাজার পৌরসভাকে আমরা ওয়েলকাম জানাইলাম যা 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 পয়েন্টে যা সুজাও তোমরা করে আও খাইমু কেন পাঞ্চিত নি খাওয়া তুই রে বাবা লই আইছ আসলে গাইজ আমরা চয়ন বাই শেল্টারে আইছি নো চয়নে লই আইছেন তার কোন বাড়িত খানো খেফও আইছি মেইনলি গাইজ হয়তো টৌরও দিলাই এই তোমরা আগে দেখো বাই তো বুঝাই নাই কাগজ বাগজ নাই কুমাই মাইতাম সুজা পাঞ্চিত আমাই যাও গিয়া পাঞ্চিত আও পাঞ্চিত আইও পাঞ্চিত ডাইরেক্ট পাঞ্চিত আমাই যাও হ্যাঁ পুলিশ তুই সামনে যা এটা ডাজন্ট ম্যাটার ডাইনে দি আচ্ছা ওকে আমা বা আমাই যাও ডাইনে কেন খাইতাম না নি হ্যাঁ কোন বাসা কি খাইতাম এই ডট পুলা উঠি যা কিসের সামনে ভাইয়া সজীব পাল এডা না এডা ভাই সেরা রাস্তা রে ভাই খালি শখ তো তুলতাম 100+ আর কোনটা নাই না আমি 98 তুলছি মানবতার খাতিরে তুলছি না মানবতার বিদ্যা ঢুকাই দিব নি মানবতার খাতিরে খালি তুলছি না বুঝত নি আজ ঢুকাই মুবা যখন আমরা খাওয়াত বইলাম দুইজন গেছেন কি দুই খেপ আমরা 4জন বই খানিক থেকে গেছিল তারা গেছেন আর
খেপো আমি তো বেতন তারা আমরা খাই নাই এবার গাইজ। তো গাইজ আমরা খাওয়া দাওয়া করিয়ে বাসা দিচ্ছিলাম, দেন এখন একটু টাউনও চক্কর দিমু, ফ্রাইডে আছে ঘুরে ইয়া কিতা অবস্থা দেখি। আমরা ফার্স্ট টাইম মৌলভীবাজার আমরা রাইড করবো এখন। ডাইনে যাইমু বাসা থেকে বার হইলাম, এখন একটু চক্কর দিমু কিতা অবস্থা। পুলিশ ভাই ভালো আছেন, নিজে ভালো আছি। চাহ খানো ভালো হইব, চাহ খাইমু গিয়া। পৌরসভার দিকে যাই, একটু চক্কর দিয়ে দেখে পৌরসভা কীরকম মৌলভীবাজার। শ্রীমঙ্গল ইনশাল্লাহ কালকে সকালে একটা রাইড দিলে শ্রীমঙ্গলর। তো লেটস গো। চক্করটা মারো, ওদিকে যাও। ছবি তুলতে নি পিকচার তুলতে নি ওল সাইডে বেশি সুন্দর আছে। ওটা হচ্ছে মৌলভীবাজার পৌরসভা। ব্রেক মারো, ছবি তুলি। হ্যাঁ পিকচার তুলি আমরা লগে যে বাদ বাকি যে দুইজন আসলা তারা খেফো মারুক, আমরা গাই যখন চক্কর দেই। এটা হচ্ছে মৌলভীবাজার পৌরসভা, খুব ক্লিন একটা জায়গা, নাইস ভিউ। সো গাইজ ফাইনালি আমরা শ্রীমঙ্গলের উদ্দেশ্যে রওনা দিলাম, আর কালকে রাতে থাকি গেছি। কালকে রাতে আর ব্লক করা হয়েছে না, চক্কর হয়েছে, আড্ডা হয়েছে। ঠান্ডার কারণে ইচ্ছা হয়েছে না ব্লক করার। বিসমিল্লাহ রওনা দিলাম, দেখা যাক আস্তে আস্তে যাই মুভি। একটা ব্রেক মারবো জাস্ট পৌরসভার ভিতরে, দরকার একটা আছে স্ট্যান্ড সারিয়া আমরা যাই মুভি। তো গাইজ পৌরসভার কাম শেষে আমরা বিসমিল্লাহ আবার রওনা দিলাম শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। এখান থেকে মেবি 25 or 20 কিলো, সো আধা ঘন্টায় আমরা কাবার করে নিলাম দেখি। শ্রীমঙ্গল 18 কিলোমিটার, বেশি নাই। আর গাড়িটা আমারও না, বন্ধু প্রান্ত গাড়ি চালাই আর আমি। ওটাও রিক্সা, সিঙ্গেল রিক্সার গাড়ি, সেম গাড়ি, সেম ফিল। এগুলো বন্ধুর গাড়ি, নিউ গাড়ি, ওইটা চালাইয়া দেখি কিতা অবস্থা। ফাইনালি আমরা শ্রীমঙ্গলে পৌঁছে গেছি। বর্তমানে শ্রীমঙ্গল থানার সামনে আছি। যখন আমরা মৌলভীবাজার উপজেলা ক্রস করলাম, সুজা যাইমু লাউছড়া, সুলতান বা চা বাগান বদ্ধ আমি গেছি অনেকবার। এটা মেবি থার, সেই গাড়ি। রাস্তা খাম হয়েছে, যাই হোক ভালো হয়েছে। আগে যখন আসলাম সে ডালাই দেওয়া হয়েছে, আগে খুব ভাঙ্গা আসলো রাস্তা।
আসলে শ্রীমঙ্গল জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ হয় বেড়ানিত। এটা আপনার বদ্ধভূমি। কিতা হ্যাঁ ব্রেক মারতাইনি, বাহ সাইড করো গাড়ি। ওরা ব্রেক মারতাইনি বদ্ধভূমিত। আইটা এইতে আইতে দেখুন চেষ্টা করি সময় থাকলে। চলো যাই গিয়া। রাস্তার ভিউটা অসাধারণ, কিন্তু ময়লায় সারা হয়ে গেছে, ধুইলে আপনার গাছের পাতাগুলা নষ্ট হয়ে গেছে। আইসি পুলিশ কট খাইলাম, মানে অবশ্য খুব সুন্দর সাইডা, তাই না ক্রস করেছি। ওই সামনে সামনে একটা ব্রেক দূর ভাই, সমস্যা নাই ভাই, পুলিশ আসতেছে না, ব্রেক মারতাইনি। অন্য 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 ও যা ইসলাম। চলো গাড়ি মারো ভাই, সুজা তুলি যাও নি তোমার যায়নি। ও নরফরে আসলে ভিউটা দেখার লাগে আসলে আমরা আইছি, সেরা একটা ভিউ। দ্য বিউটি অফ বাংলাদেশ, শ্রীমঙ্গল চায়ের দেশ। অনেক মানুষ হয় বেড়াতে প্রতি বছর, প্রতিদিন। আমরা খান্না গাছার থেকে হইতাম হয় না সময়। আমরা ট্রান্সফর্মারের সামনে আইছি, অবশ্য আমার ইচ্ছা নাই ঢুকার, সো আমি ঢুকতাম নাই। আমরা গ্রান্ড সুলতানের সামনে বইলাম, চাটা খাইলাম, খাইয়া এখন বছরা বা যাইমু একটু বইয়া শিকা। অবশ্য আমার এনে ডাকছে হামাইবা লাগে, আমি হামাইছি না, বুঝছো নি, তাক পাই যাই না। অসংখ্য বাইকার সকল আইসন। আমরা লাউছড়া কাছাকাছি পাইছি গাইজ। সেটা রাস্তাটা অনেক সুন্দর, খুবই রোমান্টিক ওয়েদারের মতো একটা রাস্তা, সেরা কুল কুল ভাব। সেটা কোনালি সো গাইজ, ফাইনালি আমরা লাউছড়া যাচ্ছি। এখানে দেখতে পারি আর অনেক মানুষ আছেন, ওদিকে আমি না নো ভিতরে ঢুকতে হয়নি, ভিতরে ঢুকে লাভ নাই, উদা কোনটা নাই নো এনে কোনটা নাই। ফাইনালি আমরা এখন বদ্ধভূমিতে আইছি, লাউছড়া ঘুরা ঘুরা ঘুরে ঘুরিয়া শেষ পর্যন্ত না আইলাম। কই লগের এন্ডিং কোন করি আমার ভালো লাগে না, ডিলটা ক্যান্সেল কর। আমি এসব মাঝে গাইস কান দেবেন না। এখন কাইন হইছে গিয়া ব্লগার লং করি না, লং হই গেছে মোটর ব্লগ ওখানে ফিনিশ করেছি। দেন এখন হলো লাস্ট করিলু জায়গাটা দেখে যাই, হিস্টোরিক্যাল প্লেস। আমার ম্যানেজারের কাছে পাঠাই দেন, জান ম্যানেজার আছে শ্রীমঙ্গল ওই লগে আসুন, তারা আসুন বন্ধু হলে সুন্দর রাইড করে আইসুন বন্ধু। কোন খো আমার ব্লগ। ওকে
ওকে তাই ওকে করছেন তাই বহুত বড় খেফও আইসলা তাই চয়ন আর আমরা নিরামিষে আইসলাম ঘুরাঘুরি করছি অবশ্য মজা হয়েছে ফান হয়েছে আর সব ভালো থাকা সুস্থ থাকা আসসালামু আলাইকুম